আপনার ভয়েস কন্ট্রোল ওয়াইফাই এসি, হ্যাঁ, মোবাইলের মাধ্যমে কোনো কল করা যায় এসিটা, ঠিক আছে। আমাদের কাছে ইনভার্টার পাবেন, ইনভার্টার ওয়াইফাই পাবেন, শুধু ইনভার্টারটা পাবেন। প্রত্যেকটা এসির প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এনার্জি সেভিং, অটো ড্রাই ক্লিন এবং সুপার কুল, ঠিক আছে, খুবই চমৎকার এটা এসি। আউটডোরটা দেখেন, দেখছেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক স্ট্রং এবং এটা তো গ্যালভানাইজিং করা ভাই, মরিচা ধরবে না। হ্যাঁ, মরিচা ধরবে না, মরিচা কোনো বোঝে না। আপনি চাইলে 10 জন উপরে খাড়া করাইতে পারবেন। এসি কিনছে তাদের অ্যাঙ্গেল আলাদা কিনতে হয়, কপার পাইপ আলাদা কিনতে হয়। সো আপনাদের কি এই সমস্যা আছে ভাই? একদমই না। তো এই প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। অফিসিয়াল শপ থেকে অফিসিয়াল এসি কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে ভীষণের এই অফিসিয়াল শোরুমে। আর এই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সব অফার নতুন কি কি আপনাদের জন্য নিয়ে আসছে সব জানিয়ে দিবে পারস ভাই। পারস ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, হোপ আমার দর্শক যারা আছে সবাই ভালো আছে। ভাই কোর্সেনটা কি একদম হিউজ কালেকশন নিয়ে ফেলছেন ভাই। ভাই আপনার গত বছর তো অনেক বাইরে এসি বাগে পাই নাই, আচ্ছা ঠিক আছে। লাস্টে দিকে একটা এসিও ছিল না ভাই। রাইট, মানে যার যেটা পছন্দ না পছন্দ ছাড়াও কিন্তু এটা লেগে গেছে ভাই। আপনার চোখের সামনে দেখছি কতবার। তো এরকম একটা অবস্থা ছিল। তো অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন। গরম কিন্তু অলরেডি অনেক পড়ে গেছে, সামনে কিন্তু আরো অনেক গরম পড়বে, ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে আছে, শুধু আপনার ইনভার্টারই না আবার নন ইনভার্টার না। আপনারা আমাদের কাছে ইনভার্টার পাবেন, ইনভার্টার ওয়াইফাই পাবেন, শুধু ইনভার্টারটা পাবেন। প্রত্যেকটা এসির প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু কি তাই, আপনারা 12 মাস এসি চালাতে চান, জি, তাই সেটার ব্যবস্থা কিন্তু আছে, বিষয় কিন্তু এটা করে রাখছে। জি, শীত এবং গরম দুইটা একসাথে একই এসি কাজ করবে, এক এসিতে কাজ করবে, হট এন্ড কুল দুটোটাই আছে সিস্টেম আছে। রাইট। জি, ভিডিও শুরু করার আগে লোকেশন বলতে হবে ভাই। আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালচি মোড়। মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে, অথবা 16 বিঘা খেলার মাঠ, হ্যাঁ, প্রধানমন্ত্রী উপহার 16 বিঘা খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম, ভীষণ শোরুম, অফিসিয়াল একটা শোরুম। আর এই জায়গায় আসলে আপনার প্রত্যেকটা এসি প্রত্যেকটা মডেল কিন্তু আপনার সাইজ আছে, এই জায়গায় আপনি দেখে নিতে পারবেন। যার রুম অনুযায়ী যে টনের এসিটা নেওয়া লাগবে নিতে পারবেন আপনারা। এই জায়গায় রাখা আছে আপনার নন ইনভার্টার এসি, এই জায়গায় রাখা আছে ওয়াইফাই ইনভার্টার এসি, এই জায়গায় রাখা আছে শুধু ইনভার্টার এসি। যার যেরকম পছন্দ সে কিন্তু ওই পছন্দের মতো আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন আমাদের শোরুম থেকে। সে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে, এবং কি সারা বাংলাদেশে কিন্তু সেটিংসটাও ফ্রি থাকবে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি প্রোডাক্ট নেবেন আমার কাছ থেকে, প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আমাদের কোম্পানির লোক আপনার বাসায় সেটিংটা করে দিয়ে আসবে, আপনার এসি চালায় দেখায় দিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা পারস ভাই, ভিডিও শুরু করার আগে আরেকটা ইনফরমেশন দেন তো। জি, মানে অনেক কোম্পানির এসি নাকি মানুষ কেনার পর একটা ঝামেলা হয়। জি, এসি কিনছে তাদের অ্যাঙ্গেল আলাদা কিনতে হয়, কপার পাইপ আলাদা কিনতে হয়। সো আপনাদের কি এই সমস্যা আছে ভাই? একদমই না। আমি এটা বলে দিই, দেখেন আমি ডাইরেক্ট দেখাই দিই, বলবো কি মুখে, মানে মুখে বলার থেকে দেখানো ভালো, তাই না। এই দেখেন আমি যদি প্রথম দেখাই আপনার, এই দেখেন আগে প্রথম দেখেন কেবল দেখেন, হ্যাঁ, ওকে, এই দেখেন কেবল, এটা হলো আউটডোরের সাথে কেবল দেওয়া আছে, এই যে ইনডোরের সাথে যে কেবলটা, ঠিক আছে। আচ্ছা, আপনি কেবলটা দেখেন না কত মোটা, দেখেন না ভাই, অনেক মোটা ভাই। আমি দেখাই দিই কাছ থেকে, এই দেখেন, দেখেন, দেখছেন, ঠিক আছে, অনেক মোটা কেবল, ঠিক আছে। এই দেখেন কেবল দেখাইলাম। এরপর এই দেখেন কপার পাইপটা একটু দেখেন ভাই, পাইপটা একটু দেখেন, 100% কপার কিন্তু দিছে, দেখছেন, 100%। দুইটা এরকম কপার পাইপ থাকবে সাথে, ঠিক আছে, আপনি কিন্তু কিনা লাগতেছে না। আচ্ছা, এই দেখেন। এরপরে দেখেন আমরা চলে যাই অ্যাকসেসরিজও দিয়ে দিয়েছে। অ্যাকসেসরিজ আপনার নাট স্ক্রু, এই যে ব্যাটারি, রিমোটের সাথে যে ব্যাটারিটা আছে, এবং কিন্তু রিমোটও কিন্তু দেওয়া আছে। দেখেন আমি রিমোটটা একটু দেখাচ্ছি, রিমোট কই গেলি রে, খুঁজে পাচ্ছি না। ওকে, আপনি একটু দেখাই দিই, একটু কষ্ট হলো খুঁজে বের করেন। হ্যাঁ, এই যে এখন মনে হয় একটু দেখাতে পারবো আমরা দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন রিমোট। আচ্ছা, এই দেখেন রিমোট দেওয়া আছে, এটা আমার কাছে দেন আপনার। এমনকি দেখেন এই যে এই জায়গায় দেখেন আপনার 10 বছর যে গ্যারান্টিটা, ঠিক আছে। এই দেখেন আপনার নন ইনভার্টার যদি নেন, এই যে নন ইনভার্টার 5 বছর, ইনভার্টার এসি 10 বছর, 10 ইয়ার্স, এই যে কিন্তু লেখা আছে, ঠিক আছে। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডে কিন্তু সম্পূর্ণ সবকিছু লেখা আছে, আপনি দেখে পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে বাসার নিচতলা পর্যন্ত। আচ্ছা, বাসার নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি থাকবে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করে কিন্তু নিতে পারবেন, অথবা যারা আসতে চান অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, স্ক্রিন দেওয়ার নাম্বার কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। তো আমি তো বললাম যে আপনি কালচি বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিয়ে, যদি না চিনেন ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মধ্যে ডেলিভারিটা পাবেন একদম, ঠিক আছে, একদম ফ্রি থাকবে। অনেক সুন্দর। এরপরে কিন্তু আপনি দেখেন আরো অ্যাক্সেসরিজ আছে, নাট স্ক্রু, তারপরে যে রিমোটের সাথে যে আপনার যে ব্যাটারি লাগানো লাগবে, ব্যাটারি কিন্তু দেওয়া আছে, ভীষণের ব্যাটারি, দেখেন। সো এটা দেখাইতেছি কেন জানেন ভাই, মানে আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, এখানে আপনারা সব পেয়ে যাবেন, সব দেওয়া আছে। এরপরে যে গ্যারান্টি কার্ড তো দেখাইলাম, 10 বছরের গ্যারান্টি কার্ড। এরপর দেখেন আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন। এরপরে দেখাবো আমরা যে এই যে আপনার ড্রেন লাইন, যেটা ড্রেন লাইনে যদি আপনার পাইপ লাগে, মানে পানিটা ড্রেন লাইনে পানি সরানোর জন্য, আচ্ছা, এই পাইপ কিন্তু দেওয়া আছে, অ্যাকসেসরিজও কিন্তু দেওয়া আছে, দেখেন অ্যাকসেসরিজের প্যাকেট দেওয়া আছে, ঠিক আছে, সব। হ্যাঁ, এরপরে দেখেন, এরপরে চলে যাবো অ্যাঙ্গেল। এই দেখেন অ্যাঙ্গেল,
ওরে বাবা বিশাল ওয়েট ভাই, বিশাল ওয়েট। এটার ভিতরে কিন্তু অ্যাকসেসরিজ দেওয়া আছে, নাট, স্ক্রু, রয়েল বোর্ড, রয়েল ফ্লাগ সব দেওয়া আছে, ঠিক আছে। দেন আপনি শুধু আমরা যে পাঠায় দিব আপনি নিয়ে রেখে দিবেন, আমাদের কোম্পানির লোক সেট আপ করে দিবে, সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও লাগবে না, ঠিক আছে। সো হোপ আপনারা বুঝতে পারছেন এসি গুলা কিনলে কিন্তু আপনাদের 1 টাকার জিনিসও কিনতে হবে না রে ভাই, একদম সব সাথী থাকবে। তা মামুন ভাই আমরা প্রত্যেকটা এসি দেখানোর চেষ্টা করব, হ্যাঁ আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখুন, তাহলে প্রত্যেকটার বর্তমান মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনারা চাইলে যদি কেউ বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার নাম্বার সরাসরি ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। ইনফরমেশনগুলো আপনি নিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে পারেন। এখন আমরা একটা একটা করে এসি দেখাই দিই ভাই। জি মামুন ভাই দেখেন আমরা দেখাবো আপনার এটা 1 টন থেকে আমরা শুরু করব, 1 টন নন ইনভার্টার এসি, ঠিক আছে মামুন ভাই। এটা দেখেন আপনার কত সুন্দর একটা চমৎকার ডিজাইনটা দেখছেন ভাই মামুন ভাই, অনেক চমৎকার ডিজাইন, স্ট্যান্ডার্ড টাইপের এসি এগুলা বাসাতে রাখলে আপনার লুকেও কিন্তু চেঞ্জ আসে ভাই। আপনার রুমের যে লুকটা আছে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, মানে দেখা যাচ্ছে আপনার বাসায় যখন চোখ যাবে না, মনে হচ্ছে আপনার উপরে লাগাইছেন চোখ কিন্তু যাচ্ছে না, যখন আপনার এভাবে তাকাবেন মনে হচ্ছে যে চোখটা অটোমেটিক চলে যাবে এসির দিকে। সিরিয়াসলি ভাই, হ্যাঁ একদম সিরিয়াসলি ভাই, মানে যে দিকে আপনি কোন দিকে তাকান না এই জায়গায় অটোমেটিক চোখ চলে যাবে, মানে এত চমৎকার এটা এসি। আর যখন এটা হোয়াইট কালার, ঠিক আছে, এই হোয়াইট কালার দেখলে কিন্তু মাথা এমনি নষ্ট হয়, এমনি কিন্তু চোখ অটোমেটিক চলে যায়, ঠিক আছে। এগুলা কিন্তু দেখবেন অন্যান্য ব্র্যান্ডের ভাই সবাই তো আর এত ডিজাইন সুন্দর করতে পারে না ভাই। দেখেন আপনি এই দেখেন কোনো গ্যাপ ফাঁক নাই, দেখছেন এত কত চমৎকার ফিনিশিংটা দেখেন। আর এখানে দেখেন এখানে কিন্তু একটা গোল্ডেন টাচ দেওয়া আছে। আপনার বাংলাদেশ এটা ব্র্যান্ড হিসেবে কত চমৎকার ফিনিশিং দিয়েছে, আপনার বাংলাদেশ এটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি, আরাভেল কোম্পানি, ভীষণ। এমনকি এই দেন আউটডোরটা দেখেন, দেখছেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক স্ট্রং, এবং এটা তো গ্যালভানাইজিং করা ভাই, মরিচা ধরবে না। হ্যাঁ মরিচা ধরবে না, মরিচা কোনো বজনা, আপনি চাইলে 10 জন উপরে খাড়া করাইতে পারবেন ভাই, এত বডি হেভি, এত স্ট্রং, ঠিক আছে। তো এই এসিটা দেখাচ্ছি, দেখেন আপনি একটু দেখাই, অটো সুইং এবং সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড, আর 400 এ ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে। সবচেয়ে বেস্ট গ্যাস চাইলে যারা চান যে আর 32 গ্যাস নিতে চান, যে আর 32 গ্যাস লাগবে ইকো ফ্রেন্ডলি, তাদের জন্য আর 32 দেওয়া যাবে। এই দেখেন ভাই, ওরে আর 32 ইকো ফ্রেন্ডলি এবং কি আর 410 এ ইকো ফ্রেন্ডলি, দুইটার কিন্তু গ্যাস আমাদের কাছে अवेलेबल। আপনার যার যেটা পছন্দ এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি ওকে। তা মামুন ভাই এই এসিটা কোম্পানির মার্কেট প্রাইস 47,900 টাকা। আচ্ছা, তা আমরা কিন্তু 47,900 টাকা নিচ্ছি না, দামাক একটা ডিসকাউন্ট দিচ্ছি, দামাক একটা অফার দিচ্ছি, একদম হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে এই গরমে আপনাদেরকে একটা সেবা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 47,900 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,715 টাকা। 40,715 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, আবার সেটিং ফ্রি, এবং কপার কেবল আমরা তো দেখাই দিছি, এগুলো সব ফ্রি পাবেন। হ্যাঁ কপার মানে কেবল টেবল যা আছে সব ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এসি খুবই চমৎকার কিউট একটা এসি থাকবে, অসাধারণ একটা এসি, ঠিক আছে। এরপরে চলে যায় মামুন ভাই, যারা 1.5 টন চাচ্ছে, যে আমার রুমটা একটু বড়, আমার 1.5 টনটা দরকার, তাদের জন্য 1.5 টন আছে, খুবই অসাধারণ একটা লুক, দেখেন লুকটা দেখেন, অনেক চমৎকার, এসি দেখলে আপনার এমনিতেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। এই দেখেন এটা ভীষণ এনার্জি সেভিং, অটো ড্রাই ক্লিন এবং সুপার কুল, ঠিক আছে, খুবই চমৎকার এটা এসি, অসাধারণ একদম কিউট একটা এসি, দেখেন দেখতে কত চমৎকার লাগতেছে। আর এই এসিটা কোম্পানির মার্কেট প্রাইস থাকবে 62,900 টাকা, দেখেন 62,900 টাকা, আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট দেখতেছি মাত্র 53,500 টাকা, অনলি 53,500 টাকা কিন্তু এই চমৎকার এসিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন 1.5 টন। জি আচ্ছা, এরপর চলে মামুন ভাই, যারা 2 টন নিতে যাচ্ছে, ভাই আমাদের রুমটা আরো বড় 200 স্কয়ার ফিট, আচ্ছা, তাদের জন্য চমৎকার একটা এসি, দেখেন 2 টন, এই দেখেন অসাধারণ, এই দেখেন অসাধারণ একটা এসি, দেখেন আপনার খুবই চমৎকার একটা এসি থাকবে। আর এই এসিটা দেখেন আপনার ভীষণ এনার্জি সেভিং এবং কি আপনার সুপার কুল, ঠিক আছে, এবং ড্রাই ক্লিন সবকিছু ব্যবহার করা আছে। এই 2 টনের এসিটা কিন্তু খুবই চমৎকার একটা এসি, অসাধারণ এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 75,900 টাকা। ওকে, 75,900 টাকা, আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র 64,500 টাকা, অনলি 64,500 টাকা সারা বাংলাদেশ, কিন্তু আবার ডেলিভারিটা ফ্রি থাকবে, এই টাকার মধ্যেই। জি ভাই। এরপরে চলে যায় আমরা ইনভার্টার এসির ভিতরে, ইনভার্টার, হ্যাঁ শুধু ইনভার্টার যারা নিতে যাচ্ছেন ইনভার্টার এসি দেখাবো, দেখেন খুবই চমৎকার, এই দেখেন, হ্যাঁ ইনভার্টার দেখেন কিন্তু 1 টনের, হ্যাঁ 1 টন, ডিফারেন্টটা কি আমি দেখাই, ডিজাইনটা দেখেন, এই যে এডালে ইনভার্টার যেটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে, আপনার প্রত্যেকটা আমাদের বিদ্যুৎ সাশ্রয়ী, দেন ইনভার্টার ডাবল সাশ্রয়ী করবে, ঠিক আছে, রাইট। এই দেখেন খুবই অসাধারণ লুকটা, দেখেন খুবই চমৎকার, অসাধারণ, এটা অনেক সুন্দর। আর দেখেন আপনি আমাদের ভীষণের যে লোগোটা দেখেন খুবই অসাধারণ, দেখেন, রাইট। সো এখানে কি থাকতেছে আমরা অলরেডি জানাইছি, আমরা জানাই দেই, অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড, আর 32 ইকো ফ্রেন্ডলি, গ্যাস ইউজ করা হয়েছে,
খুবই চমৎকার, এমনকি ইনভার্টার টেকনোলজি, যেটা ভাই বিদ্যুৎ সাশ্রয়ী। R32 তো সবচেয়ে বেটার একটা গ্যাস। হ্যাঁ অবশ্যই, আপনার R32 যার যেরকম গ্যাস পছন্দ তার সেরকম এটা নিতে পারবেন। 410 কিন্তু বেটার একটা গ্যাস, এমনকি R32 গ্যাসটাও কিন্তু 32 মানে খুবই এই চমৎকার দুইটা একটা গ্যাস। গ্যাসই কিন্তু সবচেয়ে হ্যাঁ বেস্ট। এসির ভিতরে সবচেয়ে বেস্ট। আচ্ছা হ্যাঁ তো এটা কিন্তু আপনার দেখেন, আপনার যে আউটডোরও কিন্তু আমাদের লুকটা খুবই চমৎকার, আপনার অসাধারণ কিন্তু, ঠিক আছে। আউটডোরে কিন্তু ইনভার্টারই থাকতেছে, হ্যাঁ দেখছেন অনেক ইনভার্টার সুন্দর। দেন। হ্যাঁ তো এই চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 52,400 টাকা। এটা হচ্ছে রেগুলার অফিসিয়াল প্রাইস। 52,400 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 44,550 টাকা। 40,550 টাকা। 550 টাকা খুবই চমৎকার কিউট একটা এসি থাকবে এক টনের ভিতরে। রাইট। এরপরে হচ্ছে যে মামুন ভাই যারা একটু বড় নিতে চাচ্ছেন, যে আমার রুমটা একটু সাইজ বড়, তাদের জন্য বড় সিস্টেম কিন্তু আছে আমাদের কাছে। 1.5 টনের এসিটা নিতে পারবেন, খুবই অসাধারণ ইনভার্টার টেকনোলজির ভিতরে। ঠিক আছে, এই যে মামুন ভাই জায়গায় লেখা আছে অটো সুইং, সুপার কুইল, অটো রিস্টার্ট, হ্যাঁ এনার্জি সেভিং, স্লিপ মোড এবং R410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, খুবই চমৎকার এবং ইনভার্টার টেকনোলজি। ওকে। হ্যাঁ ঘরের কোনা কোনা একদম ঠান্ডা বাতাসটা পৌঁছে যাবে, ঠিক আছে, মানে একদম সাইলেন্ট থাকবে এবং কুল একটা একদম আপনি আওয়াজও পাবেন না যে এসি চলতেছে না চলতেছে, ঠিক আছে, এত চমৎকার এসি, অসাধারণ এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 72,400 টাকা মামুন ভাই। হ্যাঁ তা আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিব, 72,400 টাকা। ওকে, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 61,550 টাকা। 61,550 টাকায় চমৎকার এসি আমরা আমাদের কাছে পাস করতে পারবেন। এরপর তো যে মামুন ভাই আরেকটা চমৎকার এসি দেখাবো, এটা হলো 2 টন। 2 টন অসাধারণ একটা এসি মামুন ভাই, চমৎকার এত বড় এসি, তারপর দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক কিউট। আমাদের যে ফিনিশিংটা, যে ডিজাইনটা এবং কি যেটা যে আমাদের লুকটা যে তৈরি করছে অসাধারণ, যেহেতু বাংলাদেশে এটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি প্রাণ আরাফেল গ্রুপের প্রোডাক্ট, ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার নির্ভয়ে আপনারা পারচেজ করতে পারবেন। আপনারা জানেন, আপনি যারা একবার ইউজ করছেন তারা কিন্তু বারবার মন চাইবে এই ভীষণ কোম্পানির প্রোডাক্ট কেনার জন্য। অলরেডি কিন্তু মানুষ চলে আসছে। জি, তো আপনার এই এসিটা দেখেন, আপনারা দেখেন যে ভীষণ আপনার এনার্জি সেভিং এবং কি দেখেন অটো ক্লিনার এবং সুপার কুল, ঠিক আছে, চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 82,400 টাকা। ওকে, অফিসিয়াল প্রাইস 82,400 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 70,050 টাকা। 70,050 টাকায় দিয়ে দিচ্ছেন। 70,000 টাকা 50 টাকা কিন্তু চমৎকার একটা 2 টনের এসি আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। অনেক চমৎকার কিন্তু এসিটা। ওকে ভাই, সো আমরা নন ইনভার্টার দেখলাম, ইনভার্টার দেখলাম, এখন ভাই আমরা গরমও চালাইতে চাই, শীতও চালাইতে চাই, এবার হলে 12 মাসের এসি দেখাবো, 12 মাস চলবে, ঠিক আছে। তাই 12 মাসের এসিটা আমি একটু এটার সুযোগ সুবিধা একটু বলে দেই। তো আপনার এই এসিটা যারা অনেকে আছেন যে বাইরে আছেন, রুমে দেখা যাচ্ছে আপনার রুমে কি এসিটা চলতেছে না বন্ধ আছে, এটা কিন্তু বাইরে থেকেও আপনি বুঝতে পারবেন। সেটা কিভাবে? সেটা হলে আপনার এটা স্মার্ট এসি, ঠিক আছে, যেটা আপনার ভয়েস কন্ট্রোল ওয়াইফাই এসি। হ্যাঁ মোবাইলের মাধ্যমে কোনো কল করা যায় এই এসিটা, ঠিক আছে। আপনার দেখা যাচ্ছে আপনার অফিসে গেছেন আর আপনার রুমে কিন্তু এসিটা বন্ধ আছে, বাসা কোনো লোক নাই, আর আপনার এসিটা ওপেন করতে হবে। আপনি যখন গাড়িতে আসবেন, এখন যখন বাসায় যেতে কিন্তু আপনার গরম লেগে যাবে, অনেক গরম, বাইরে যেহেতু টেম্পারেচার অনেক বেশি, সেক্ষেত্রে আপনি করবেন কি, গাড়িতে থেকেই কিন্তু আপনি রুমটা ঠান্ডা করে নিতে পারবেন, ঠিক আছে। দেন আপনি ওপেন করে দিবেন, এসি ঘরের ভিতরে ওপেন হয়ে যাবে, রুমের ভিতরে ওপেন হয়ে ঠান্ডা হয়ে যাবে রুম, তখন আপনি দেন শুধু বসে খালি আপনার রিল্যাক্স নেবেন, ঠিক আছে। একটা মানে স্পেক কিন্তু রে ভাই, হ্যাঁ রিমোটটা যদি আর কোথায় আছে খুঁজে দেখা যাচ্ছে বের করা লাগবে, সেক্ষেত্রে কিন্তু একটা ভয়েসের মধ্যে কিন্তু অফ অন করতে পারবেন। ওরে ভাই রে ভাই, দ্যাটস মিন ভাই, এক মিনিট, মানে এতদিন আমরা টেলিভিশনে বলছি, হ্যাঁ মানে উইদাউট রিমোটে কাজ করবে। হ্যাঁ ভাই, এটা এসি তো কিন্তু এখন ভীষণ বাতরা নিয়ে আসছে। জি আপনার এটা আপনি আপনি যা বলেন সেটা কিন্তু কাজ করবে এসিতে। এটা হট এন্ড কুল। আর একটা কথা বলে দেই, যারা আপনার গরমের সময় ঠান্ডা বাতাসটা খাবেন, শীতের সময় কিন্তু অনেক কিছু পরে থাকে, ময়লা পরে একদমই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার শীতের সময় কিন্তু ফালা রাখা লাগবে না, আপনি শীতের সময় কিন্তু এসি চলবে, আপনি গরম হাওয়া পাবেন, মানে গরমে ঠান্ডা হাওয়া খাবেন, শীতে গরম হাওয়া খাবেন। জি, চমৎকার এসিটা আমি দেখাচ্ছি, দেখেন এটা টপ ওপেন ফিল্টার, দেখেন এই যে টপ ওপেন ফিল্টার এবং ওয়াইফাই আর 400A ইনভার্টার, হটিং এন্ড কুল, দেখেন হিটিং এন্ড কুলিং দুটোই আছে, হিটিং এন্ড কুলিং খুবই চমৎকার। যে ভয়েস কন্ট্রোল, খুবই চমৎকার এই এসিটা, দেখতেও লুকটা কিন্তু অসাধারণ। ভাই এটা প্রাইস কত রাখতেছেন ভাই? তবে এটা কোম্পানি মার্কেট প্রাইস 54,400 টাকা। 54,400 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, ভয়েস কন্ট্রোল ওয়াইফাই ইনভার্টার, ঠিক আছে। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 46,240 টাকা, অনলি 46,240 টাকা। 40 টাকায় চমৎকার এই এসিটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। ওরে ভাই, অনেক সস্তায় কিন্তু আপনারা পাচ্ছেন এটা। এরপরে দেখেন আমরা চলে যাচ্ছি 1.5 টন একটা এসি, 1.5 টন এসি, ভয়েস কন্ট্রোল ইনভার্টার ওয়াইফাই, দেখেন এই যে ওয়াইফাই, ওকে, হিটিং এন্ড কুলিং, ঠিক আছে। এই দেখেন আপনার টপ ওপেন ফিল্টার এবং ওয়াইফাই, হ্যাঁ এবং কি R410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, ঠিক আছে।
খুবই চমৎকার এই এসিটা, দেখতে লুকটা দেখেন কত কিউট, অনেক খুবই cute, চমৎকার, অনেক অসাধারণ সুন্দর লাগে দেখতে। তো এই এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 74,400 টাকা ভাই। ওকে, রেগুলার প্রাইস হচ্ছে 74,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 63,240 টাকা। 63,240 টাকা, 63,240 টাকা চমৎকার এসি একটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে? জি, ওকে। এরপর চলে যায় 2 টন। 2 টনের মধ্যে 2 টন যারা ওয়াইফাই ইনভার্টার চাচ্ছেন, যারা 2 টনের ভিতরে যে ভাই আমার ওয়াইফাই ইনভার্টার লাগবে, ভয়েস কন্ট্রোল লাগবে, আচ্ছা, দেন আপনার বিদ্যুৎ সাশ্রয়ী লাগবে, তারা কিন্তু আমাদের এসিগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি এসিগুলো আপনাদের কাছ থেকে পাস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই এসিটা আপনি দেখেন এই যে অটো সুইং, স্লিপ মোড, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং কি দেখেন সবকিছু কিন্তু দেওয়া আছে। আর 32 গ্যাস ইউজ করা আছে এটা। আর 32 এ আপনি আর 32 গ্যাস কিন্তু ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা আছে ইনভার্টার টেকনোলজি। তো এটা মার্কেট প্রাইস 84,500 টাকা, 500 টাকা অফিশিয়াল প্রাইস 500 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 71,800 টাকা। মানে 71,800 টাকায় কিন্তু 2 টনের ইনভার্টার ওয়াইফাই সাপোর্টেড একটা এসি পেয়ে যাবেন। এবং কি আমাদের প্রত্যেকটা আউটডোর আপনি 100 একদম হেভি, ঠিক আছে? আপনি খুবই চমৎকার। আপনি এটার সাথে আপনি এই যে অনেকে আছে না যে বাইরে যখন আমাদের মিস্ত্রিরা কাজ করে এটার উপরে 3জন 4জন খাড়া করে কাজ করবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, ঠিক আছে? এত হেভি, এত মজবুত, টিকসই, মরিচা ধরার কোনো ভয় নাই, ঠিক আছে? সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই মরিচা ধরবে না, অনেক বছরের মধ্যে কিন্তু মরিচা। আর আপনি জানেন আমাদের ভীষণ কোয়ালিটি, আপনার আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের সাথে কিন্তু কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। তো আমাদের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালচি মোড়। মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে, অথবা প্রধানমন্ত্রী উপহার 16 বিঘা খেলা মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। হ্যাঁ, এই জায়গায় আসলে এসি তো পাবেনই, এসির পাশাপাশি ওয়াশিং মেশিন পাবেন, রেফ্রিজারেটর পাবেন, টেলিভিশন পাবেন, সবকিছু কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? দেশের সেরা ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? যে প্রাইস অন্য কোনো শোরুমে কিন্তু আপনি এই প্রাইসটা দিবে না, একমাত্র আমাদের শোরুমে আসলে একদম কম টাকায় স্বল্প মূল্যতে মানে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। মামুন ভাই, কথা না বলে আমরা এখনই বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।